কুরু সভাতে ধর্মের প্রবেশ ও কুরুদের প্রতি কথন। মুনি বলিলেন, শুনো তবে জন্মেজয়, কুরু সভা মধ্যে গেলা ধর্ম মহাশয়। সভায় বসিয়া আছে কৌরবের প্রতি, সুহৃদ অমাত্য বন্ধুগণের সংহতি। শত ভাই কুরু বংশ রাধাপুত্র আর, ভীষ্ম দ্রোণ আর গুরুর কুমার। ধৃতরাষ্ট্র বিদুর অমাত্য যতজন, সভা করি বসিয়াছে কৌরব নন্দন। হেনকালে কহে গিয়া ধর্ম তপোধন, অবধান কর রাজা অম্বিকা নন্দন। পাণ্ডুপুত্র পঞ্চ ভাই পাঠান আমারে, আপন বিভাগ মতো রাজ্য লইবারে। কহিলেন বিনয় করিয়া ধর্মরায়, সে সকল কথা রাজা কহিতে তোমায়। জ্যেষ্ঠ তাতে কহিবা আমার নিবেদন, তোমার প্রসাদে জিয়ে ভাই পঞ্চজন। তুমি যে করিবা আজ্ঞা না করিব আন, তব অনুবর্তী পঞ্চ পাণ্ডুর সন্তান। যত দুঃখ সহিলাম তোমার কারণ, তব বশ হইয়া হারাই রাজ্য ধন। যে নির্ণয় পূর্বে হইল তোমার সাক্ষাতে, তাহাতে হইল মুক্ত দুঃখ সংকটেতে। মহা দুঃখ পাইলাম অরণ্যে বিশেষ, জটাবল্ক পরিধান তপস্বীর বেশ। তৎপরে অজ্ঞাতবাস করি লুকাইয়া, পরসেবা করি পর আজ্ঞাবর্তী হইয়া। রাজপুত্র হইয়া ক্লীবের ব্যবহার, হীন সেবা করিলাম হীন দুরাচার। পাইলাম এত দুঃখ নাহি করি মনে, সব দুঃখ পাশরিল তোমার কারণে। আপন পৈতৃক ভাগ উচিত যে হয়, দিয়া প্রীত কর রাজা আমার সবাকায়। ভাই ভাই বিরোধেতে নাহি প্রয়োজন, এই মতো কহিলেন ধর্মের নন্দন। ভীম কহিলেন দর্প করিয়া অপার, অন্ধেরে কহিবে অগ্রে মম নমস্কার। ভীষ্ম দ্রোণ কৃপ আর পৃষৎ কুমারে, আমার বিনয় জানাইবে সবাকারে। কহিবা নিষ্ঠুর বাক্য রাজা দুর্যোধনে, যত দুঃখ দিল তাহা সর্বলোকে জানে। ক্ষমিলাম সে সকল চাহিয়া অন্ধেরে, উচিত বিভাগ যেন দেয় পাণ্ডবেরে। না দিলে আমার হাতে হবে বংশক্ষয়, এইরূপ কহিলেন ভীম মহাশয়। অর্জুন কহিলেন করিয়া মিনতি, কহিবা অন্ধের পদে আমার প্রণতি। যত দুঃখ দিল দুষ্ট তাহা নাহি মনে, তোমার কারণে ক্ষমিলাম দুর্যোধনে। যত অপমান কইল দেখিলে সাক্ষাতে, দ্রৌপদীর কেশে ধরি আনিল সভাতে। কপট পাশায় যত সর্বস্ব লইল, 12 বৎসর বনবাসে পাঠাইল। সহিলাম সেই সব তোমার কারণে, আমার বিভাগ ছাড়ি দেহ এই ক্ষণে। সম্প্রীতে না দিলে দুঃখ পাইবে অপার, এই রূপে বলিলেন ইন্দ্রের কুমার। সহদেব নকুল কহিল বহুতর, ধৃষ্টদ্যুম্ন দ্রুপদাদি যত নর বড়। পাণ্ডবের সমুচিত বিভাগ যে হয়, সন্তোষহ তাহা দিয়া পাণ্ডুর তনয়। এত শুনি ধৃতরাষ্ট্র করিল উত্তর, যে কহিলা অসদৃশ নহে মুনিবর। পাইল অনেক দুঃখ পাণ্ডুপুত্র গণে, মম হেতু ক্ষমিলে পাপ দুর্যোধনে। কর্ণ দুঃশাসনে নিন্দা করিল অপার, মম হেতু ক্ষমিলে পাণ্ডুর কুমার। এখন যে কহি তাহা শুভ সভাজন, প্রিয়ম্বদ দূত যাক পাণ্ডবের স্থান। প্রিয় বাক্য কহিয়া আনিয়া হস্তিনায়, সমুচিত ভাগ দিয়া তো সোতা সবায়। নানা বস্ত্র অলঙ্কার ধন বহুতর, পুরস্কার দিয়া তো সো পঞ্চ সহোদর। সেই ইন্দ্রপ্রস্থ পুন দেহ অধিকার, যত রত্ন ছিল তার যতক ভাণ্ডার। সেই সত্য করিলে তাহে হইল পার, সমুচিত ভাগ দেহ উচিত তাহার। বলেতে অশক্ত নহে ভাই পঞ্চজন, মুহূর্তেকে জিনিবারে পারে ত্রিভুবন। অতএব দ্বন্দ্ব কিছু নাহি প্রয়োজন, অর্ধরাজ্য দিয়া তোষ পাণ্ডুপুত্রগণ। ভীষ্ম বলিলেন, ভালো নিল মম মনে, উপযুক্ত যুক্তি বটে করো এই ক্ষণে। বিরোধ হইলে রাজা হবে কোন কাজ, সমুচিত ভাগ তারে দেহ মহারাজ। না দিলে নিশ্চয় রাজা হবে কুলক্ষয়, অতএব সাবধানে শুনো মহাশয়। প্রিয়ম্বদ দূত রাজা দেহ পাঠাইয়া,
পাণ্ডবের হেথা আনো বিনয় করিয়া, তবে সে তোমার হিত হইবে রাজন। আমারে এতেকো কহ কোন প্রয়োজন? কৌরবের প্রতি তুমি কৌরবের গতি, তোমা বিনা কুরুকুলে নাহি অব্যাহতি। তুমি যে কহিবে তাহা কে করিবে আন, যেই চিত্তে লয় তাহা করহ বিধান। ভীষ্মের এতেকো বাক্য শুনি সভ্যগণ, সাধু সাধু বলি প্রশংসিল জনে জন। দ্রোণ কৃপ বিদুরাদি বাল্যিক নৃপতি, পাণ্ডবে আনিতে সবে দিল অনুমতি। পুনঃ পুনঃ নানা মতে কহিল অন্ধেরে, সম্প্রীতে আনহ রাজা পঞ্চ সহোদরে। সমুচিত ভাগ তারে দেহ রাজধানী, এই কর্ম তব প্রিয় শুনো নৃপমণি। এই রূপে কহিল সকল সভাজন, মনে মনে ক্রোধে জ্বলে রাজা দুর্যোধন। পাণ্ডবের প্রশংসা কর্ণেতে লাগে শাল, ক্রোধ ভরে হেট মাথা কুরু মহিপাল। তবে দুর্যোধনে কহে অন্ধ নরপতি, আমার বচন সুত করো অবগতি। সবার সম্মান রাখো শুনো মম বাণী, পাণ্ডবের সমুচিত দেহ রাজধানী। ভাই ভাই সম্প্রীতে করহ রাজা সুখ, কলহেতে কার্য নাহি জন্ম মহাদুখ। লোকেতে কুযশ ঘোষে অপকীর্তি হয়, পূর্বের কাহিনী শুনো কহি যে তোমায়। মহাভারতের কথা অমৃত সমান, কাশীরাম দাস কহে শুনে পুণ্যবান।